वेलकम बैक टू आवर चैनल द बॉम कपल एक्सप्लोरर। तो गोवाতে আজকে আমাদের থার্ড ডে। তো আজকে আমরা ওল্ড গোয়া ট্যুর করব আর তার সাথে পাঞ্জিম সিটিটা। I found a love for me. Well, darling, just dive right in. Follow my lead. Well, I found a girl. তো আমরা এখন চলে এসেছি ওল্ড গোয়ার বেসিলিকা অফ বম জেসাসে। এটা একটা খুব পুরনো একটা চার্চ। এই চার্চটা একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেও আছে এবং এই চার্চে সেন্ট ফ্রান্সিস জেভিয়ার বলে যিনি পাদ্রী ছিলেন তার সমাধি আছে। বেসিলিকা অফ বম জেসাসের একদম অপোজিটেই রয়েছে সেন্ট ক্যাথেড্রাল গির্জা। সেন্ট ক্যাথেড্রাল গির্জাটা স্থাপিত হয়েছিল আলফানসো ডে আলবুকার্ক নামে একজন পর্তুগিজ গভর্নর ছিলেন। তিনি যখন গোয়াটা 1510 সালে নিজের অধীনে আনেন তখন। এটাই গোয়ার পাঞ্জিম সিটি, যেটা কিনা ওল্ড গোয়া নামে পরিচিত। সিটিটা ভীষণই কালারফুল, আর এই সিটিটা যেহেতু একসময় অনেক দিন ধরে পর্তুগিজ কলোনি ছিল, সেজন্য ম্যাক্সিমাম বাড়ির আর্কিটেকচার পর্তুগিজ স্টাইলেই করা। নেক্সটে আমরা গিয়েছিলাম পাঞ্জিমের একটা ফেমাস চার্চ, ইমাকুলেট কনসেপশন চার্চ। এই চার্চটা তোমরা অনেক মুভিতেই দেখে থাকবে, রকি হ্যান্ডসাম, জোশ, আশিকি 2, এছাড়াও আরও অনেক মুভিতে কিন্তু এই চার্চটা তোমরা দেখবে। আজকে গোয়াতে আমাদের ফোর্থ ডে। আজকে আমরা গোয়ার একটু অফবিট একটা প্লেসে ভিজিট করব, যার নাম কোলা বিচ। কোলা বিচ পালোলিম বিচ থেকে অনেকটাই কাছে। মোটামুটি সাউথ গোয়া থেকে কোলা বিচ যেতে আমাদের 1.5 ঘন্টা মতো সময় লাগবে। তো চলো যাওয়া যাক। কোলা বিচ যাওয়ার রাস্তাটা কিন্তু অপূর্ব ছিল। যদিও গোয়ার প্রত্যেকটা রাস্তায় আমার ভীষণ ভালো লেগেছিল, তবে তোমরা যদি পুরো গোয়াটা 4 হুইলারে ট্যুর করতে চাও তাহলে কিন্তু তোমাদের অনেকটা বেশি কস্টলি পড়বে। প্রত্যেক দিন 3.5 থেকে 4,500 টাকার মতো খরচা হয়ে যাবে। কিন্তু সেটা যদি তোমরা 2 হুইলারে করো সেক্ষেত্রে তোমাদের খরচা অনেকটাই কমে যাবে। কোলা বিচ পৌঁছানোর আগের হাফ অ্যান আওয়ার রাস্তাটা একটু ডিফিকাল্ট হওয়ায় তোমাদের আলাদা করে কিন্তু এই জিপগুলো ভাড়া করতে হবে কোলা বিচ পৌঁছানোর জন্য। একটা জিপের ভাড়া 500 টাকা। সেক্ষেত্রে যদি তোমরা 4 জন বা 5 জন ট্যুরিস্ট হও তাহলে ভাড়াটা কিন্তু শেয়ার হয়ে যাবে। তো এই হলো কোলা বিচ, আর কোলা বিচের সাথে তোমরা দেখো কোলা রিভার কি সুন্দর মিশে গেছে। আর এই রিভারে তোমরা চাইলে কায়াকিং করতে পারো। কায়াকিং করতে করতে তোমরা এই রিভারের অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারবে। এই বোটটা আমাদের জন্য রেডি হয়ে গেছে, এখন আমরা কায়াকিং করব।
How was I to know? It's a crazy thing. I showed you my hand, and you still let me win. Who was I to say that this was meant to be? The road that কোলা বিচ থেকে আমরা চলে গিয়েছিলাম ক্যাভেলসম বিচে, আর সেখানে আমরা এই অপূর্ব সানসেটটা উপভোগ করার পর বিচের ধারে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই মুম্বাইয়ের উদ্দেশ্যে। তো গোয়ার ব্লগটা আমি এখানে এত দূরই রাখলাম। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।